আমি আপনাদের সাথে এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো একটি স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনারের রোটারি কম্প্রেসর কিভাবে চালু করবেন। তো এটা যে শুধু আপনার শুধু রোটারি কম্প্রেসরের ক্ষেত্রে প্রযোজ্য এমনটা না, অন্যান্য যে কম্প্রেসরগুলো আছে সেটার ক্ষেত্রেও কি একই নিয়ম। তো এখানে আমরা কম্প্রেসরের যে টার্মিনাল তিনটা আছে আমরা জানি যে একটা কমন, একটা রানিং আর একটা স্টার্টিং। এই যে এটা হলো কম্প্রেসরের কয়েল, এটা হলো কি কমন, এটার মধ্যে আছে একটা রানিং আর একটা স্টার্টিং, তিনটা পয়েন্ট। তো আমি আর এটা মেপে বের করে দেখাচ্ছি না। তো এখানে দেখেন, এখানে একটা যে কাভার আছে, এই কাভারেও আছে, এবং এখানে যে একটা আপনার রাবার আছে বা গ্যাসকেট আছে এখানেও আছে। তো এখানে এই পাশেরটা হলো রানিং, অর্থাৎ এটা হলো রানিং, আর এ পাশে হলো ওই যে এস লেখা আছে, তার মানে এটা হলো স্টার্টিং, আর এই পাশেরটা হলো কমন। তো এটা চালু করার পদ্ধতি হলো, এখানে যদি আমি আপনার এখানে যদি লাইন দিয়ে দেই, এখানে যদি আমি লাইন দেই তাহলে এখানে হবে নিউট্রাল, এবং ক্যাপাসিটরের যে দুই প্রান্ত আছে সেটা একটা আপনার রানিংয়ে যাবে আর একটা স্টার্টিংয়ে যাবে। অর্থাৎ আপনার স্টার্টিং ও রানিংয়ের দুই প্রান্ত ক্যাপাসিটরের দুই প্রান্তে চলে আসবে, এবং আমরা নিউট্রাল সাপ্লাই দিব রানিংয়ের পাশে। বিষয়টা বোঝা গেছে। আর এখানে হইল আপনার লাইন। কমন হিসাবে আমি এই কালোটা লাগাচ্ছি। আপনি এটা সংযোগের ক্ষেত্রে এখানে লাইনও দিতে পারেন, নিউট্রালও দিতে পারেন, এখানে লাইন দিতে পারেন, নিউট্রালও দিতে পারেন। তো কমন, তাহলে আমি যদি কালোটা লাগাই তাহলে আমি এই যে লালটা কি স্টার্টিং করতেছি, তাহলে এটা স্টার্টিং, আর এটা তাহলে কি রানিং। তাহলে এটা রানিং আর এটা স্টার্টিং। এটা ক্যাপাসিটরের দুই প্রান্তে চলে যাবে। তো আমি এখানে একটা ক্যাপাসিটর নিয়ে নিছি, এটা 30 থেকে 35 মাইক্রোফ্যারাড হইলেও হয়, এটা হলো 40 মাইক্রোফ্যারাড। তাহলে এই যে যেটা রানিং এটা ক্যাপাসিটরের কমনে যাবে, এটা মাথায় রাখবেন, ক্যাপাসিটরের কমনে। কারণ এটা যেহেতু কম্বাইন ক্যাপাসিটর, এ কমন থেকে কি হয় কম্প্রেসর, কমন থেকে আবার আপনার ফ্যান হয়, তাহলে এটা কমনে। আর অপরটা যেটা স্টার্টিং সেটা এই যে এইচে যাবে, অর্থাৎ কম্প্রেসর। তো এখন এখানে সংযোগের জন্য তাহলে রানিংয়ে আমাকে দিতে হবে, তাই না? তাহলে এখানে পাওয়ার কর্ডটা আমি নিয়ে নিচ্ছি, রানিংয়ে তাহলে আমি লাইন দিয়ে দিলাম, এই যে রানিংয়ে, এটা রানিং। তাহলে এটা কি নিউট্রাল এখন সংযোগ দিয়ে দিতে হবে না? তাহলে আমি এখানে একটা কানেক্টর নিয়ে নিচ্ছি, এই যে কানেক্টর আমি দিয়ে দিলাম। তাহলে এখন প্লাগ দিচ্ছি, দেন আপনি এম্পিয়ার মিটারটা নিয়ে নিই এখান থেকে, যে কোনো একটা কেবলে আপনি পরাই দিবেন। প্লাগ দিয়ে দিলাম, দেন ওখান থেকে সুইচটা দেওয়া আছে, এই যে দেখেন চালু হয়ে গেছে। কথা বোঝা গেছে? কত নিচ্ছে আপনার? 2.36, যেহেতু এটা আনলোডে চলতেছে, লোড নাই। বিষয়টা বুঝতে পারছেন আশা করি। যারা অনেকে বলছিলেন যে এসির উপর কতগুলো ভিডিও দিতে, তো তার মধ্যে আমি কয়েকটা ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। আগামীতে যেটা আলোচনা করব সেটা হলো স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনারের যে আউটডোর আছে, আউটডোরের ওয়্যারিং। তো এটাই কিন্তু আছে, এর সাথে ফ্যান আছে। আমি এটা আপনাদের কালকে প্র্যাকটিক্যালি দেখাবো আউটডোরে। এই হলো বিষয়। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।